হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আফরোজার সংসার থেকে। আমি আছি আফরোজা, সবাইকে ওয়েলকাম করছি আমার নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমার আজকের ভিডিওতে থাকছে, অবশ্যই দেখতে পাবেন, এই তো দেখতে পাচ্ছেন এখানে বেগুন, শুকনা মরিচ, সরিষার তেল, তারপর কাঁচা পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি, এগুলো নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ, তৈরি করব গ্যাসের চুলায় পুড়িয়ে বেগুনের ভর্তা, যেটা গ্রাম অঞ্চলে আমরা মাটির যে চুলা থাকে সেটাতেই পুড়িয়ে অবশ্য রেডি করে থাকি বা তৈরি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এরকম একটা বড় বেগুন আমি নিয়ে নিয়েছি। কিন্তু আমি ইদানিং মাটির চুলায় রান্না করি না, সেই জন্য ভাবলাম যে গ্যাসের চুলায় পুড়িয়ে নেই। যখন মাটির চুলায় রান্না করব তখন তো অবশ্যই এভাবে বানিয়ে খাবো, কারণ গ্যাসের চুলার চেয়ে আমি খেয়ে দেখেছি জিনিসটা, আমি পরে ভয়েস ওভার করছি, কিন্তু মাটির চুলাটা কিন্তু বেশি মজা হয়। তারপর এটাও খুব মজা হয়, যাদের কাছে নেই তাদেরকে অপশনাল হিসেবে তো এটা বেছেই নিতে হয়। তো চলুন এগুলো আমি কীভাবে তৈরি করি। প্রথমে আমি বেগুনটাকে এই যে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে নেব। এতে কী হবে, সিদ্ধটাও ভালো হবে আর খোসাটাও সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া যাবে। এই যে আমি ছিদ্র করে নিলাম সম্পূর্ণ বেগুনটা, দেখতে পাচ্ছেন কিভাবে জিগজ্যাগ করে ছিদ্র করে নিয়েছি। তারপরে এটাকে এই যে রেডি করার জন্য তো প্রথমে বলেই দিয়েছি কী কী নিয়েছি, সেগুলো দেখতে পাচ্ছেন। তারপর আবার একটু দেখিয়ে দিলাম। এরপর আমি এটাকে চুলায় চলে যাব পোড়ানোর জন্য। এটা গ্যাসের চুলায় পোড়াবো বলেছি, কিন্তু মাটির চুলাটা এর চেয়েও বেশি স্বাদ হয়, কিন্তু গ্যাসের চুলাটা মোটামুটি বেশ ভালোই হয়, খেয়ে দেখেছি, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এই চুলাটা অন করে দিয়েছি। এখন এই যে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে বেগুনটা আমি দিয়ে দিয়েছি। বেগুনটাকে কিন্তু সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো পোড়াতে হবে। আর আমার বন্ধুরা, আমি জানি সবাই রান্নাবান্না করতে পারেন, যারা আমরা গৃহিণী সবাই কিন্তু কম বেশি সব কাজে কম বেশি টুকটাক পারি। তারপর আমি কিভাবে এটা করছি সেটা আপনাদের কাছে শেয়ার করছি। এই তো কথা বলতে বলতে দেখুন বেগুনটা সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে, একদম এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে পুড়িয়ে নিয়েছি। আর শুকনা মরিচটা আমি কিভাবে তৈরি করছি দেখতেই পাচ্ছেন। এই যে গ্যাসের চুলায় হালকা হালকা এভাবে একটু ধরেছি, এরপরে এগুলোকে কি করব সেটাও দেখতে পাচ্ছেন। এই যে ওভাবে হালকা একটু পুড়িয়ে নেওয়ার পরে গরম যে চুলাটা গরম অবস্থায় আমি সম্পূর্ণ শুকনা মরিচটা ওটার উপরে রেখে দিয়েছি আর একটু পুড়িয়ে নেওয়ার জন্য। তো এখন আমি বেগুনটাকে সুন্দরভাবে এই যে পরিষ্কার করে নিচ্ছি। গরম অবস্থায় আমি করে নিচ্ছি, কারণ বেশি ঠান্ডা হলে এটা তুলতে একটু সমস্যা হবে, এটা একদম নেতিয়ে যায় ঠান্ডা হলে, সেই জন্য আমি গরম অবস্থায় করতেছি। মানে হাতে সহ্য হয় এরকম গরম অবস্থায় করতে যাবেন, বেশি গরম অবস্থায় করতে যাবেন না, হাতটা পুড়ে যাবে। তো এই যে মরিচগুলো আমি এখন তুলে নিচ্ছি, শুকনা মরিচগুলো দেখুন হালকা একটু ঝলসে নেওয়ার পরে গরম চুলার উপরে রাখার পর আরও সুন্দর পুড়ে গেছে। এভাবে পুড়ে নিলে মরিচটার গ্রানটাও খুব সুন্দর আসে শুকনা মরিচের। আপনারা চাইলে এভাবে করতে পারেন, আবার কেউ তেলও ভেজে নিতে পারেন, সমস্যা নেই। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। প্রথমে আমি লবণ দিয়ে শুকনা মরিচটাকে একটু ম্যাশ করে নিয়েছি হাতে। আর এই কাজগুলো আমার হাতে করতেই ভালো লাগে, যারা ঝাল জিনিস নাড়তে পারেন না তারা হাতে করতে যাবেন না, হাতে গ্লাভস পরে নেবেন। আমার এভাবে কোনো সমস্যা হয় না, গ্রামের মানুষ তো হাতে মরিচে তেমন একটা জ্বালা পোড়া করে না, সো আমি এভাবে তৈরি করতে পারি, কোনো সমস্যা নেই। আর আমার হাতে কাজ করতে বেশি ভালো লাগে। আমি দেখুন পেঁয়াজগুলো অলরেডি মিক্স করা নেওয়া হয়ে গেছে লবণ দিয়ে, শুকনা মরিচ পেঁয়াজ। এখন আমি এই যে বেগুনটাকে ছাড়িয়ে নিলাম, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে বেগুনটা। এখন আমি বেগুন, পেঁয়াজ, কাঁচামরিচ না সরি শুকনা মরিচ সমস্ত কিছুকে একসাথে মেখে এই যে ভর্তাটা তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটু চাট মশলা। এটা আপনারা বেগুন ভর্তায় খান কিনা জানি না, কিন্তু চাট মশলা দিয়ে তৈরি করে দেখবেন, অসম্ভব মজাদার হয়, সাথে ধনিয়া পাতা কুচি। এখন সমস্ত কিছুকে আমি ভালোভাবে একসাথে মেখে নিয়েছি। চাট মশলা দিলে কিন্তু বেগুনের ভর্তাটা আরও বেশি মজা হয়, আপনারা ট্রাই করতে পারেন এইভাবে। এখন দিয়ে দিচ্ছে এই যে বাড়িতে ভাঙানো যে খাঁটি সরিষার তেল, এটা আমার বাড়িতে তৈরি করা তেল, সেটা দিয়ে এখন আমি যে মাখিয়ে নিচ্ছি একদম সুন্দরভাবে। সব কিছুকে একসাথে আবার একটু মেখে নেব। মেখে নেওয়ার পরে আবার আপনাদেরকে দেখাবো কত সুন্দর হয়েছে দেখতে। এই তো দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে, খেতেও অসম্ভব মজা হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, আমার মনে হয় না এভাবে ট্রাই করলে কারো খেতে অসুবিধা হবে, অসম্ভব মজাদার হয়, আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে যাকে দেবেন গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খাওয়ার জন্য। তো আমি আর কথা বাড়াবো না, অলরেডি অনেক কথা বলে ফেলেছি। যদি আমার ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগে, আমার কাজ, আমার কথা, কোথাও কোনো অংশ যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
আর যারা অলওয়েজ আমাকে সাপোর্ট করছেন, সবসময় আমার পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাকে এত দূর এগিয়ে দেওয়ার জন্য, সামনে যেন আমি আরও এগিয়ে যেতে পারি সেই জন্য আমাকে একটু সাহায্য করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।